चैनल 3rd Eye उन्नत दृष्टि भिन्न सृष्टि चैनल 3rd Eye पर्दाय चोख राखुन खुजे पाबेन भिन्न स्वादेर नान्दनिक অনুষ্ঠানমালা হৃদয়ের উঠানে এক চিত্তে রোদ জানালাটা খুলে দেখুন চ্যানেল 3rd Eye এর একমাত্র রোদ। কাছে চাই বিচার বলো ভোলা মন कार काछे चाई विचार बोलो समाज अंध विवेक बोधे रक्ते भेजा कष्ट गुलो पाथर हलो कोन अपराधे कार काछे चाई विचार मानुष पशुर एई समाजे घुम धरेछे बेश क्षये क्षये अबक्षये सभ्यताटा शेष जीवन मरण मूल्यहीने बाँची अपबादे रक्ते भेजा कष्टगुलो पाथर हलो कोन अपराधे कार काछे চাই বিচার বলো ভোলা মন মনরে আমার। কিছুটাই এখনো বাকি আছে। রক্তাক্ত করে দেন পশুর মতো, আপনার সন্তানের মতো। আমিও তো তোমার মতো কারো বোন, কারো মেয়ে। তুমি বলো, ছিন্ন ভিন্ন রক্তাক্ত এই দর্শিত দেহ আমি কোথায় লুকাবো? কোথায় কোথায়? আমার মতো তুমিও যদি এমন রক্তাক্ত হতে, তুমি কি করতে বলো? বলো। মা, মাগো চেয়ে দেখো, হিংস্র কামড়ে তোমার ছেলে আমার স্তন ছিঁড়ে নিয়েছে। মা, তোমার সন্তান তো মায়ের দুধ পেয়েছে। আমি তো কোনোদিন আমার সন্তানকে বুকের দুধ দিতে পারবো না, পারবো না। আমার কি অপরাধ ছিল মা? বলো, বলো, বলো মা। তোমার গর্ভে এমন সন্তান কেন জন্ম দিলে? কেন কেন কেন? অফিসের স্থানীয় লোকজন বলাবলি করছে, মাসুদ সাহেবের ছেলের ধর্ষণজনিত কারণে এ বাড়ির সকলের আত্মহত্যা। আসল ঘটনাটা কি? ইনভেস্টিগেশন চলছে, তদন্তের স্বার্থে এখন কিছুই বলা যাবে না। তদন্ত শেষ হলে আপনারা সব জানতে পারবেন। ওকে, আমাদেরকে কাজ করতে দিন। থ্যাংক ইউ, থ্যাংক ইউ। রশিদ বিবেকের আদালতে নিজেদের শাস্তি নিজেরাই নিয়েছে। নির্যাতন, সম্ভ্রম, বিড়ম্বনা, আবার একাত্তর, আবার একাত্তর। না না, মুক্তি আসেনি, মুক্তি আসেনি। কোথায় মুক্তিযোদ্ধারা? কোথায় মুক্তিযোদ্ধারা? রণাঙ্গন ছেড়ে যেও না, রণাঙ্গন ছেড়ে যেও না। অস্ত্র জমা দিয়েছ, চেতনা জমা দিও না, চেতনা জমা দিও না, চেতনা জমা দিও না। আসুন আমরা পারিবারিকভাবে আমাদের সন্তানদের সেই শিক্ষা দেই যেন আমাদের সন্তানরা সামাজিক মূল্যবোধে দায়িত্বশীল হয়ে ওঠে। সে যেন সন্ত্রাসী না হয়, জঙ্গি না হয়, ধর্ষক না হয়। রক্তাক্ত ধর্ষিত এই মেয়েটিও আমাদের সমাজের কারো বোন, কারো মেয়ে। আর যেন কোনো ধর্ষিতাকে নেমে আসতে না হয় রাজপথে। चैनल थर्ड आई, उन्न दृष्टि भिन्न सृष्टि। चैनल थर्ड आईर पर्दाय चोख राखुन, खुजे पाबेन भिन्न स्वादेर नान्दनिक अनुष्ठानमाला। हृदयेर उठाने एक चिमटे दই, জানালাটা খুলে দেখুন চ্যানেল 3rd আইয়ের।